আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এই মহাসাগরের আয়তন প্রায় 10,64,60,000 বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগর দুই ভাগে বিভক্ত, একটি উত্তর আটলান্টিক মহাসাগর ও অন্যটি দক্ষিণ আটলান্টিক মহাসাগর। উত্তর আটলান্টিক মহাসাগরের আয়তন প্রায় 4,14,90,000 বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরের আয়তন প্রায় 4,02,70,000 বর্গ কিলোমিটার। এই সাগরের গড় গভীরতা প্রায় 3,646 মিটার এবং সর্বাধিক গভীরতা প্রায় 8,376 মিটার। আটলান্টিক মহাসাগরের পানির আয়তন প্রায় 31,04,10,900 কিলোমিটার। এর পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত, দক্ষিণে কুমেরু মহাসাগর ও উত্তরে আর্কটিক মহাসাগর অবস্থিত। পশ্চিমে রয়েছে দুই আমেরিকা মহাদেশ। এই মহাসাগরের প্রায় 50টিরও বেশি দেশ রয়েছে। আটলান্টিক মহাসাগরের গুরুত্বপূর্ণ বন্দরগুলো হলো নিউ ইয়র্ক, লন্ডন, গ্রিস, কেপটাউন, সাও পাওলো, বুয়েনোস আয়ার্স, মন্টেভিডিও, লিসবন ইত্যাদি। আটলান্টিক মহাসাগরের অববাহিকায় বা তীরে প্রায় 133টি দেশের অবস্থান। আটলান্টিক মহাসাগরে অবস্থিত সাগরগুলো হলো ল্যাব্রাডর সাগর, গিনি উপসাগর, ভূমধ্যসাগর, কৃষ্ণ সাগর, মরবো সাগর, এজিয়ান সাগর, এড্রিক সাগর, তিরিহিরিয়ান সাগর, উত্তর সাগর, বাল্টিক সাগর, বাতালোনিয়া সাগর, ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর ইত্যাদি। আটলান্টিক মহাসাগরে অনেক খাল, নদী ও প্রণালী রয়েছে, যেমন জিব্রাল্টার প্রণালী, ইংলিশ প্রণালী, হ্যাডসন বে, সুয়েজ খাল প্রণালী, দারদারানিস প্রণালী, ডেনমার্ক প্রণালী, পানামা খাল, বাফিন বে, গ্রিনল্যান্ড প্রণালী ইত্যাদি। এছাড়াও গ্রিনল্যান্ড আটলান্টিক মহাসাগর সহ সারা বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। ড্যানিউব নদী, নীল নদ, অ্যামাজন নদী সহ বহু নদী এই সাগরে কোনো না কোনোভাবে পতিত হয়েছে। আটলান্টিক মহাসাগরে প্রায় 17,500 প্রজাতির জলজ প্রাণী লক্ষ্য করা যায়। এই মহাসাগরের গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে মিসিসিপি, নীল নদ, অ্যামাজন নদী উল্লেখযোগ্য। এই মহাসাগরের ব্যবসা, বাণিজ্য ও বিশ্ব রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মহাসাগরের দুই মহাদেশ ও ইউরোপ, আমেরিকার মতো পরাশক্তিগুলো থাকায় এই মহাসাগরের বাণিজ্যিক গুরুত্ব অনেক। বর্তমানে মিয়ামি, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ ও ইউরোপের কিছু অঞ্চল সৈকতে লাভজনক ব্যবসা শুরু হয়েছে। আটলান্টিক মহাসাগরে জুন থেকে অক্টোবর পর্যন্ত হ্যারিকেন দেখা দেয়। এই হ্যারিকেনগুলো দক্ষিণ দিকে শুরু হয়ে উত্তর দিকে প্রবাহিত হতে থাকে। এছাড়া আটলান্টিক মহাসাগরের বরফও দেখা যায়, যা এই সময়ের মধ্যে হয়ে থাকে। আটলান্টিক মহাসাগরের লবণাক্ততা অন্যান্য মহাসাগরের তুলনায় অধিক। ভৌগোলিকভাবে আটলান্টিক মহাসাগর অনেক বৈচিত্র্যময়। প্রায় 17,500 প্রাণী ও বহু প্রজাতির জলজ উদ্ভিদ বিদ্যমান এই মহাসাগরে। এছাড়া এই মহাসাগরের তলদেশে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ বিদ্যমান। প্রাকৃতিক গ্যাসের মতো মূল্যবান সম্পদ এই মহাসাগরে রয়েছে। এই মহাসাগরের অববাহিকায় দেশগুলো অনেকাংশেই এই মহাসাগরের ওপর অতিমাত্রায় নির্ভরশীল। এছাড়া আটলান্টিক মহাসাগর সোনার খনি উত্তোলনের জন্য বিখ্যাত, কিন্তু এটি উত্তোলন করে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখনও আবিষ্কৃত হয়নি। তাও অনেক ক্ষেত্রেই আটলান্টিক মহাসাগরের উপর এর অববাহিকায় থাকা দেশগুলো অত্যন্ত মাত্রায় নির্ভরশীল।